ওই পাগল, তুই ঘুমাবি না? ঘুমাবো তো, কিন্তু ঘুম পাচ্ছে না যে। ওই পাগল, অনেক রাত হয়েছে, এবার ঘুমিয়ে পড়। আর একটু কথা বলি, তারপর ঘুমিয়ে যাব। তুই কেন বুঝিস না বলতো? আমি সবকিছুই বুঝি পাগলি, কিন্তু তুই আমাকে বুঝিস না। তুই জানিস না রাত জেগে কথা বললে শরীর খারাপ করবে? পাগল। জানি আমি রাত জেগে কথা বললে শরীর খারাপ করবে, কিন্তু কি করবো বলতো? তোর সাথে কথা না বলে থাকতে পারি না। তুই কিন্তু মার খাবি এখন। ভালোবেসে মার খেতে রাজি আছি। ওই শোন না, বল। আমার না খুব ঘুম পাচ্ছে। ঠিক আছে পাগলি, ঘুমো তাহলে। তুই কিন্তু ঘুমিয়ে পড়বি। ঠিক আছে বাবা, ঘুমিয়ে পড়বো। আমি যেন তোকে অনলাইন না দেখি। ঠিক আছে, দেখবি না, প্রমিস। গুড নাইট পাগল। গুড নাইট পাগলি।